জয় হিন্দ। আপনারা দেখছেন 7 অ্যাবেক নিউজ। আপনাদের সঙ্গে আমি গৌতমী। করোনা আতঙ্ক এখনো শেষ হয়নি। এবার দেশব্যাপী ছড়াচ্ছে বার্ড ফ্লুর আতঙ্ক। তবে এরই মাঝে আশার কথা শোনালেন পাখিদের নিয়ে কাজ করা একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সাঁতরাগাছির পাখিরালয়ে আসা পরিযায়ী সহ বিভিন্ন দেশি পাখিদের গতিবিধিও পর্যবেক্ষণ করে জানানো হয়েছে এই রাজ্যে বার্ড ফ্লুর কোনো সংক্রমণ নেই। দেশবাসীর ঘাড়ে এখন করোনার পাশাপাশি চেপেছে বার্ড ফ্লুর আতঙ্ক। ইতিমধ্যেই দেশের 7টি রাজ্যে ছড়িয়েছে বার্ড ফ্লু। কেরল, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা, গুজরাটের পর এবার সেই তালিকায় যুক্ত হয়েছে উত্তরপ্রদেশের নামও। কিন্তু বাংলায় এখনো পর্যন্ত পাখিদের প্রাণান্তকর এই রোগের প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়নি। এদিন পাখিদের নিয়ে কাজ করা সরকার স্বীকৃত বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা ঘুরে দেখেন হাওড়ার সাঁতরাগাছি ঝিলের পরিযায়ী পাখিদের। আবহাওয়ার হঠাৎ পরিবর্তনের কারণে আশঙ্কা করা হচ্ছে তারা সময়ের আগেই চলে যাবে অন্যত্র। সেই বিদেশি পাখি সহ দেশি পাখি যেমন চড়ুই, শালিক, কাক ইত্যাদিদের অবস্থাও। আর দেখা যাচ্ছে আবহাওয়া অনুকূল না থাকলেও ঝিলের পরিযায়ী পাখি সহ দেশি পাখি সবাই রয়েছে খোশ মেজাজে, যেখানে বার্ড ফ্লুর কোনো লক্ষণই নেই। সবশেষে ওই পক্ষীপ্রেমী সংগঠনগুলির পক্ষ থেকে পক্ষীবিদ অঞ্জন বসু রয় জানালেন, পরিবেশ অনুকূল থাকায় গত বছরের থেকে অনেক বেশি সংখ্যক পরিযায়ী পাখি এবার এসেছে এই ঝিলে, যাদের মধ্যে অনেক পাখি আছে যারা হিমালয়ে পার করেও এসেছে। 16টি প্রজাতির মোট 6535টি পাখি এই মুহূর্তে রয়েছে ঝিলে, যার মধ্যে ধরা নেই দেশি পাখিদের সংখ্যা। আর প্রতিটি পাখি রয়েছে সুস্থ সবল। রাজ্যের অন্য কোথাও বার্ড ফ্লু হয়েছে এমন তথ্য নেই তাদের কাছে। আজ অবধি তেমন কোনো আতঙ্কের খবর নেই। সাঁতরাগাছির পাখিরা প্রায় সকলেই সুস্থ আছেন এবং তারা যথেষ্ট চনমনে এবং ভালোভাবেই তারা ওড়াউড়ি করছেন, খেলা করছেন জলে। ফলে আতঙ্কের কোনো জায়গায় সাঁতরাগাছিতে নেই এবং পশ্চিমবঙ্গের অন্যান্য কোনো জলাশয় থেকে এখন অবধি সেরমভাবে কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি যেটা আতঙ্ক ছড়াতে পারে। ফলে সকল সাধারণ মানুষকে এটাও জানানো হচ্ছে যে অযথা আতঙ্কিত হবেন না। পশ্চিমবঙ্গের পরিযায়ী পাখিরা এখন অবধি আজ অবধি সুস্থ রয়েছে। হাওড়া থেকে রাজু ঝা, 7 অ্যাবেক নিউজ। 7 নিউজ যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব অথবা ফলো করুন আমাদের চ্যানেলটিকে। জয় হিন্দ।